দেখতে পাচ্ছেন এখানে ইলেকট্রিক শো হচ্ছে, কানেকশন অলরেডি চলে আসছে। কিন্তু আর টোটো চ্যানেলের আমি যে টোটোর কাজের ভিডিওগুলো সেগুলো আপলোড করব, এবং মাঝে মধ্যে আমাদের যে যেগুলো আমি কাজ করে থাকি ইলেকট্রনিক্সের, এগুলোও কিন্তু আমি এই চ্যানেলের মাধ্যমে আপলোড করব। তো ফ্রেন্ডস, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। কিন্তু ফ্যান ঘুরছে না। সুইচ বোর্ড এর ফ্যানের যে ভিতরে কয়েলটি রয়েছে, সেই কয়েল এবং ক্যাপাসিটার সমস্ত কিছু এক এক করে চেক করব আসলে সমস্যাটা কোনখানে। তো দেখুন, ফ্যানটার থেকে একটা কীরকম আওয়াজ আসছে। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন ফ্যানটি আমি সমস্ত খুলে নিয়েছি। এবার সর্বপ্রথমে সিরিজ লাইনের মাধ্যমে এই কয়েলটি টেস্ট করব। তো ফ্রেন্ডস, ফ্যানটাকে আমি পুরোপুরি খুলে নিয়েছি। এবার কয়েলটাকে সিরিজ ল্যাম্প দিয়ে চেক করে নেওয়া হয়ে গেছে। ফ্যানের যে কয়েলটি সেটি একদম ওকে আছে, কয়েলে কোনো সমস্যা নেই। সমস্যা হচ্ছে এই ফ্যানের যে শ্যাফটটি রয়েছে, দেখুন এই শ্যাফটটি এই গোড়াটায় একটু ঘষে গেছে ভিতর থেকে। পিছন দিকে দেখুন, এদিকেও একটু কেটে গেছে হালকাভাবে। এই কারণেই ফ্যানের ভিতরে এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা বুশ লাগানো থাকে, এই বুশটা কেটে যায় এবং তখনই ফ্যানটা রোলিং করতে পারে না। এটাকে চেঞ্জ করার পর আমি চালিয়ে দেখাচ্ছি ফ্যানটা। তো ফ্রেন্ডস, ফ্যানটি আমি বুশ লাগিয়ে নিয়েছি এবং শ্যাফটটি চেঞ্জ করে নেওয়া হয়ে গেছে। কারণ সমস্ত কাজ একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়, যার জন্য সমস্ত কাজের ভিডিও দেখানো যাচ্ছে না। তো এখন দেখেন আমার কাজটি করা কমপ্লিট। এখন আমি কানেকশনটা দিব ফ্যানের, এবং ফ্যানটি খুব সুন্দরভাবে রোলিং করবে। দেখুন ফ্যানটি ঘুরছে। তো ফ্রেন্ডস, এভাবেই আমি সব রকম ভিডিওতে শুধু হাতের কাজের ভিডিও করে থাকি, এই সমস্ত কাজ করে থাকি। তো নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। যতটুকুই